হাই সবাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগুলো হয়ে আছে। আমরা সবাই জানি গাছের উপর যে গাছগুলো হয়ে আছে এগুলো ফার্ন গাছ, কিন্তু এই ফার্নটার নাম হচ্ছে বার্ডস নেস্ট ফার্ন, মানে পাখির বাসার মতো ফার্ন গাছ, তাই না? গাছগুলো কত সুন্দর লাগছে, আর বর্ষাকালে বর্ষার জল পেলে এগুলো আরও সুন্দর হয়ে যাবে, কারণ এখন শীতকাল, এখন তো বর্ষাকাল নয় বলো, তাও কত সুন্দর হয়ে আছে গাছগুলো। আমি হাতের কাছেই কটা গাছ পেয়ে গেছি, আর আমার গার্ডেনিংয়ের জন্য সেগুলো নিয়ে যাচ্ছি। ঠিক আছে, আর এগুলো কীভাবে কী বসাতে হবে, কীভাবে গ্রো করতে হবে সেই আপডেটটা তোমাদের সাথে আমি পরে অবশ্যই শেয়ার করবো। ওকে, টাটা।